আজকে সকালে উঠেই জানতে পারলাম আমরা সবাই ঘুরতে যাচ্ছি। ফেসের জন্য না হয় অনেক কিছু আছে, কিন্তু হাত পাগুলোর তো বিচ্ছিরি অবস্থা। একে তো এত বেশি ট্যান পড়েছে, তার উপরেই আনওয়ান্টেড হেয়ার। চট করে বসলাম ফোনটা নিয়ে, দেখি কিছু কাজের জিনিস পাই নাকি। আর খুঁজতে খুঁজতে পেয়েও গেলাম, আর অর্ডার করতেই হাজির। এইবার দেখবে হাতের এমন হাল করবো না যে লোকের স্যালনে গিয়ে হাজার হাজার টাকা খরচ করে এই রেজাল্ট পাবে না। এই হলো আমার অস্ত্র, নিউড অ্যান্টি ট্যানিং হেয়ার রিমুভাল ক্রিম। এটা আমি কম্বোতেই অর্ডার করেছিলাম, দুটো মিলিয়ে 100 গ্রাম। কথা তো অনেক বলে ফেললাম, এবার দেখতে হবে এটা প্র্যাকটিক্যালি কতটা এফেক্টিভ। এটা না আমি আমার এই বোন মানুষের মতো লোমে ভরা হাতটা ইউজ করব। একটু রিসার্চ করে জানতে পারলাম এতে কোজিক অ্যাসিড, পাপায়া এক্সট্রাক্ট আর অ্যালোভেরাও আছে, যেটা ট্যান রিমুভ করতে হেল্প করবে। আর সব থেকে ভালো ব্যাপার কি জানো, এটাতে কোনো ব্যাড স্মেল নেই, আর স্কিন ডার্কনিং বা বার্নিং সেন্সেশনও হয় না। আমি এটাকে 5 মিনিট স্কিনে রেখেছিলাম, আর দেন ওয়াইপস আর স্প্যাচুলার উল্টো দিকটা দিয়ে মুছে নিয়েছিলাম, আর রেজাল্ট দেখে নিজেই অবাক হয়ে গিয়েছিলাম। 5 মিনিটের মধ্যে সত্যি কামাল হয়ে গেছে। স্কিন একেবারে বাটারি সফট হয়ে গেছে, আর তোমরা দুটো হাতের মধ্যে ডিফারেন্স তো ক্লিয়ারলি দেখতে পাচ্ছ। এখন আমি কনফিডেন্টলি আমার ট্রিপটাকে এনজয় করতে পারি।